স্বামী স্ত্রীর বিচ্ছেদের পরের সম্পর্কের গল্প নিয়ে আসতে চলেছে পরিচালক অর্জুন দত্তর আসন্ন ছবি ডিপ ফ্রিজ। এই ছবিতে জুটি বাঁধতে চলেছেন আবির চট্টোপাধ্যায় ও তনুশ্রী চক্রবর্তী। বিচ্ছেদের পরই কি সম্পর্ক পুরোপুরি শেষ হয়ে যায়, না কোথাও রয়ে যায় আত্মিক টান, সেই গল্পই বলবে অর্জুন তার আসন্ন ছবির মাধ্যমে। পরিচালক বলেছেন, আমি সবসময় সম্পর্কের বিভিন্ন দিকগুলোকে পর্যবেক্ষণ করতে ভালোবাসি, তুলে ধরতে ভালোবাসি। বর্তমান সমাজে বিচ্ছেদ একটা খুব স্বাভাবিক সহজ বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রায় প্রত্যেক ঘরেই যেন বিচ্ছেদের গল্প। তবুও আমরা এখনো বিচ্ছেদ নিয়ে সরাসরি কথা বলতে পারি না। আমি বহু মানুষদের সঙ্গে মিশি, দেখি বেশিরভাগ মানুষই যেন তাদের বিবাহিত জীবনে খুশি নয়। সময়ের সঙ্গে সঙ্গে তারা হয়তো বেছে নেন বিচ্ছেদের পথও। কিন্তু একটা প্রশ্ন আমার মনে সব সময় ঘুরতে থাকে, বিচ্ছেদের সঙ্গে সঙ্গে কি সম্পূর্ণভাবে ছেড়ে বেরিয়ে আসা যায়? পুরনো সম্পর্ক নাকি মনের অতলে রয়ে যায় টান? ঠিক এমনই একটা পরিস্থিতিকে তুলে ধরবে আমার নতুন গল্প ডিপ ফ্রিজ। গল্পে আবিরের চরিত্রের নাম স্বর্ণাভ আর তনুশ্রীর চরিত্রের নাম মিলি, যাদের একটি পুত্র সন্তান আছে। স্বর্ণাভ দ্বিতীয় বিয়ে করলেও তিনি ভুলতে পারেননি মিলিকে, মিলিও ভোলেননি তাকে। আবির তনুশ্রী ছাড়াও এই ছবিতে দেখা যাবে দেবযানী চট্টোপাধ্যায়, অনুরাধা মুখোপাধ্যায়, সোয়েব কবির এবং লক্ষ্য ভট্টাচার্যকে। এরকম আরো ভিডিও দেখার জন্য চোখ রাখুন জিও বাংলার পর্দায়। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।